হ্যালো, বাহির টাকা কইলেও বাহির রয়েছে, তো বাহির বলে এটা রয়েছে, জাস্ট স্টার্ট 471 500 ক্রস করো, মানে আমার ক্যাপাসিটি 5 লাইট হয়ে রয়েছে না, লাইট অন আছে, দেখলেই নিচ্ছে। ঠিক আছে, স্টার্ট স্টার্ট করো। হাফ কাইন্ডলি, ঠিক আছে, ঠিক আছে, সালাম। নমস্কার সকলোকে, শুভেচ্ছা জনাই আজিৰ আমাৰ এই অনুষ্ঠান আৰম্ভ কৰিবলৈ লৈছোঁ। নাও আই উড লাইক টু ইন্ট্ৰডিউচ আৱাৰ অনাৰেবল ভাইচ চেঞ্চেলৰ ছাৰ প্ৰফেচাৰ ৰাজেন্দ্ৰ প্ৰসাদ দাস, অনাৰেবল ৰেজিষ্টাৰ প্ৰফেচাৰ প্ৰাণজিৎ বৰা, ডাইৰেক্টৰ শিকা প্ৰফেচাৰ এন এন শৰ্মা ছাৰ, নমস্কাৰ, সূৰ্য কুমাৰ ভূঞা স্কুল অফ ছ'চিয়েল ছায়েন্সৰ মাননীয় ডাইৰেক্টৰ জয়দীপ বৰুৱা ছাৰ, নমস্কাৰ, কম্পিউটাৰ ছায়েন্স বিভাগৰ সহযোগী অধ্যাপক ডক্টৰ দিগদীপদীপ চৌধুৰী, আমাৰ ছিষ্টেম এনালিষ্ট শ্রী বিনোদ ডেকা। নমস্কার। নাও আই উড লাইক টু রিকোয়েস্ট আওয়ার ভাইস চ্যান্সেলর স্যার টু ডেলিভার ওয়েলকাম।
Good afternoon, all my esteemed colleagues present here in this induction program for newly admitted learners of January cycle. At the outset, I welcome you all, my dearest learners, for taking the decision to join in our program in the second cycle. We were expecting that a large number of you will join this program, but perhaps somewhere we might have failed to convey the message to maximum of your friends. But however, we are very happy that you could know this, you could take admission in our program in this January cycle. And I'm confident that once you understand our system and what we are doing and how we are doing to educate you, to provide you quality education, the benefit which you are going to derive from our system, our open system, I am very sure that you are going to motivate your friends and family members in your place, in and around you, to join different programs which are being offered by our university. We are going to start the 24-25 cycle from 1st of July. Your friends who could not avail the opportunity in January cycle, you can motivate them to join our program in July cycle. But you remember, they will be late by one cycle, almost 6 months in comparison to you. So I must appreciate, congratulate all of you to take the right decision at right time, ahead of your friends who are going to take admission in the month of July. But however, I will request all of you, I will advise all of you that you suggest your friends, you motivate your friends who desired to take admission but could not take it. They should join our program from July cycle, which is going to start from 1st of July 1924. Moreover, you'll be happy to know that, because normally there is a confusion created by our friends that the distance education program is not equal to the conventional program. That is a misnomer. That is a wrong impression people give to us, to give to all of you. UGC has made it clear in 2020 that there is no difference between the open and distance learning program and the conventional program. For example, if somebody is doing a BA, BCom, or MA, or MCom, or MBA from a conventional university, for example, Diburgarh University or Guwahati University, their degree and your degree is equal. There is no difference. Now, this equality is considered everywhere. Sara desh mein isko mante hai. Wo samay tha jahan log mein confusion log paida karte the, aur jo bachche hamara saath admission lete the, they were confused. Now that confusion is not there. But my only suggestion in this induction program is, we are going to provide you SLM, self-learning material. We are always there to help you. But aap log SLM leke bhul nahi jana chahiye. Isko regularly padhna chahiye. Jaise bachche regularly class ko jaate hai, aap bhi class ko gaye honge. Abhi isme class sirf attend ka, online classes aapko attend karna padega. Lekin jo SLM hum bhejte usko achcha se padhiye, achcha se parikha ke liye taiyari kariye. Aur parikha bilkul ye expect mat kariye ki aap unfair means pass karke use karke parikha denge. Ye attitude aap develop mat kariye. Lekin aap BA pad sakte hai, MCom kar sakte hai, MBA kar sakte hai, BCom kar sakte hai, lekin aapka knowledge nahi hai to aapka education ka koi value nahi rahega. Isliye my dear friends, while I welcome you all
While I congratulate all of you to take a decision to be educated through our university, simultaneously, I will request you, I will suggest all of you that try to acquire knowledge, because knowledge is power. Today, we have to survive in this competitive world through our knowledge. To be knowledgeable, you have to read. To read, you have to go through the self-learning material, SLMs, which we are going to provide you once you have taken the admission. Wish you all a very good luck and congratulations once again for joining our program. Thank you. Thank you, sir. This time, I would like to request Professor N.N. Horma, sir, to deliver a speech. Dhanyabad, Sri Birinsi Bora. আজির এই ইন্ডাকশন প্রোগ্রামত উপস্থিত থাকা আমার মাননীয় উপাচার্য মহোদয়, আমার বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সত্রের সঞ্চালক সকল, আর আপনারক যখন আজি আমার এই অনলাইন মঞ্চত উপস্থিত আছে, আমার বিশ্ববিদ্যালয়ের জানুয়ারি সেশনত এডমিশন লওয়া নতুন শিকারী সকল, নতুন শিকারু সকল, নতুন লার্নার্স, আজির এই ইন্ডাকশন প্রোগ্রামত আজি আপনার প্রায় 500 ওসরা ওসরিকে গোট খাইছে। আমি ইয়াতে কেইটামান কথা কব বিচাৰিছো। মাননীয় উপাচার্য মহোদয়ে আপনাদের বিস্তারিত রূপত কথা কেইটামান কৈছে, কথাবিলাকৰ পুনরুক্তি নহওক বুলি কেইটামান কথা কব বিচাৰিছো। প্রথম কথা, আপনাদের এক্সেলেন্ট খিনি পাইছে সেলফ লার্নিং মেটেরিয়াল বুলি কয়, সব নিকন সামগ্রী, এই যে সেলফ লার্নিং মেটেরিয়াল, ইয়াতে মূল পার্থক্যটা আহে ওডিএল আর ফেস টু ফেস মডেলের মাজত। আপনাদের ওডিএল মোডে দি আর আজিকালি ওডিএল এর উপর আকো একটা লাইন গেছে অনলাইন মোড, মূলত আপনাদের ওডিএল মোডে দিয়ে শিক্ষা গ্রহণ করে আছে বা করবলকে আমার বিশ্ববিদ্যালয় নাম ভর্তি করেছে। আপনাদের স্বশিক্ষণ সামগ্রীখানি পাইছে, এই যে স্বশিক্ষণ সামগ্রীখানি যে পাইছে এইখানে আপনাদের পড়ি চাও আর রেগুলারলি পড়ার অভ্যাস কর, আপনার পাঁচ মাহ পাছত যেটা পরীক্ষা হব সেই পরীক্ষাত উত্তীর্ণ হওয়া বা ভাল নম্বর পাওয়াটো খুব সহজ হব। ইয়ার কারণে মূলত আপনাদের বেলেগ ধরনের প্রসঙ্গ উঠি বা অন্যান্য টেক্সট বুক নপড়িলেও হয়, কিছু ক্ষেত্র ধরি কোনোবাই এম এ ইকোনমিক্স করেছে যে আগর ইকোনমিক্স তখন ব্যাকগ্রাউন্ড নাছিল, যে হায়ার সেকেন্ডারি লেভেলের অকমান ইকোনমিক্স পড়ছালে বা স্ট্যাটিস্টিক্স পড়ছালে কথাটা বেলেগ, অকমান জানিবর কারণে বেশি ভালকৈ বুঝিবর কারণে, কিন্তু সেইখানে নহলেও এই স্বশিক্ষণ সামগ্রীখানি পড়িয়ে গোটেই বিষয়টি আয়ত্ত আনিব পাৰিব। কিন্তু পরীক্ষার আগতে যদি আপনি যদি হুড়মুড়কে যদি বস্তুটা যদি পড়িব যায় সেটা আপনার নিজরে কনফিডেন্সটা নাইকিয়া হয়ে যাব পারে আর বস্তুবিল কনফিউজ করব পারে, সেইটার কারণে বহুত বেশি সময়ের দরকার নাই। আপনাদের দিনও দেড় ঘন্টা এক ঘন্টা দু ঘন্টা সময় আপনাদের এই মেটেরিয়ালখিনি আপনাদের নিজাববিয়াক এখন একশন প্ল্যান করে ল, যে আজি সোমবার মই এইখানে মেটেরিয়াল এইখানে চাম, আজি মঙ্গলবার এই সাবজেক্ট মই এইখানে চাম, এনেকাকে চাই যাব। আর এই স্বশিক্ষণ সামগ্রীবিল আগত দিনত কথাবিল বেলেগ আছে, আমার ভিসি স্যারে কৈছে যে আজিকালি বস্তুবিল বহুত বেলেগ হয়ে গেল, ইউজিসি 2020 এখন রেগুলেশন চলাইছে এই ওডিএল শিক্ষার কারণে, আর সেইখান এনেকা ধরনের ব্যাপক, তাতে এই যে স্বশিক্ষণ সামগ্রীবিল আপনার কারণে যে প্রস্তুত করা হয়েছে এইবিল কেনকে লিখিব, তাতে কি থাকিব, তাত লার্নিং অবজেক্টিভ দিয়া হব কি নহয়, প্রশ্ন দিয়া হব কি নহয়, প্রশ্নের উত্তর দিয়া হব কি নহয়, এইবিল ভিডিও আছে নে, এই গোটেইবিল কথা তাতে মানে পুঙ্খানুপুঙ্খভাবে আমাক নির্দেশনাবিল দিছে, সেই নির্দেশনাবিল পালন করে উই হ্যাভ প্রিপেয়ার্ড দ্য সেলফ লার্নিং মেটেরিয়াল ফর ইউ। আর এই কোর্সবিল রিকগনিশন এপ্রুভেল পাবর কারণে আমি এখন বিস্তৃত রূপত প্রোগ্রাম প্রজেক্ট রিপোর্ট এখন সাবমিট করবলিয়া হয়েছিল আমার বিশ্ববিদ্যালয়ের ফল, সেই পুঙ্খানুপুঙ্খভাবে ইভালুয়েশন করেছে, তার উপর আমার প্রশ্ন উঠিছে, কেবাটা রাউন্ড ইন্টারফেস করেছে, তারপরে আপনাদের যে কোর্সত নাম ভর্তি করেছে তাত আমি আমি রিকগনিশন পাইছো। গতি আপনাদের একটা রিকগনাইজ পাঠ্যক্রমের আপনাদের নাম ভর্তি করেছে, এই এস এল এম বিলাকৰ উপরতে পরীক্ষাবিল হব,
আৰু সেই পৰীক্ষাবিলাকত আমি যদি চৰকাৰ বিচাৰো তেতিয়াহলে আমাৰ উদ্দেশ্যটো সিদ্ধি নহব, কাৰণ আমি শিক্ষা গ্ৰহণ কৰিছো কিয়, শিক্ষা গ্ৰহণ কৰিছো আমি শিক্ষাৰ আনন্দ লোৱাৰ কাৰণে, আৰু এই শিক্ষাৰ আনন্দ আমি কেতিয়া কেতিয়া পাম, যেতিয়া আমি এই আনন্দখিনি আমাৰ পৰীক্ষাৰ মাধ্যমেৰে আমি প্ৰকাশ কৰিব পাৰোঁ। গতিকে আপোনালোকে ভালকৈ মন দি পঢ়ক, পৰীক্ষাবিলাক সাধাৰণতে শিক্ষাৰ্থীজনে যেনেকুৱাকে লোৱা উচিত সেই মানসিকতাৰে গ্ৰহণ কৰক, কৰি পৰীক্ষাবিলাকত আপোনালোকে এ পি আৰ কৰক, ভাল নম্বৰ পাওক, নিৰ্দিষ্ট সময়ৰ ভিতৰত আপোনালোক ওলাই যাওক, যিমান দূৰ পাৰে আপোনালোকে ছেমিষ্টাৰবিলাকত যিকেইটা পৰীক্ষা হয় আপোনালোক বহুতবিলাকেই কৰ্মত ব্যস্ত, বেলেগ বেলেগ ক্ষেত্ৰত কাম কৰি আছে, তথাপিও আপোনালোকে প্লেন কৰি লওক, পৰীক্ষা চিডিউলবিলাক একমাহমান আগতেই জনাব আমাৰ বিশ্ববিদ্যালয়ে, একাডেমিক কেলেণ্ডাৰখন আছে, এক্সামিনেশ্যন কেলেণ্ডাৰখন আছে, আৰু এই গোটেই কথাবিলাক জানিবৰ কাৰণে হ'লে আপোনালোকে আকৌ এটা অতিৰিক্ত অকণমান সময় দিব লাগিব, আৰু সেইটো হ'ল আপোনালোকে আমাৰ বিশ্ববিদ্যালয়ৰ যিটো ৱেবছাইট সেইটো ৰেগুলাৰলি চাই থাকিব, নটিফিকেশ্যনবিলাক চাই থাকিব, তাৰ উপৰিও আপোনালোকে কি কৰিব যে আমাৰ বিশ্ববিদ্যালয়ৰ ডিজিটেল লাইব্ৰেৰী বা অন্যান্য এই ই মেটেৰিয়েলবিলাকত বহুতোবিলাক প্ৰায় 1000ৰ ওচৰা ওচৰিকৈ আমাৰ ভিডিঅ' আছে, কাৰণ আপোনালোক মুক্ত আৰু দূৰৱৰ্তী শিক্ষাৰে শিক্ষা গ্ৰহণ কৰি আছে, পাঠ্যপুথিখন পাইছে যদিও কিছুমান ক্ষেত্ৰত আপোনালোক যদি ভিডিঅ'বিলাক যদি পাই যায় তেতিয়া বুজাত আৰু সহায় হ'ব, গতিকে এই ভিডিঅ'বিলাকৰো আপোনালোকে উপযুক্ত ব্যৱহাৰ কৰক। তদুপৰি বিশ্ববিদ্যালয়ে আকৌ প্লেন কৰি আছে বা ইউনিভাৰ্চিটি আমাৰ স্বয়ংপ্ৰভা ভিডিঅ' এনেকুৱা ধৰণৰ কিছুমান ভিডিঅ' আমি দি আছো যে এই গোটেই বস্তুটো সাংঘাতিক ব্যাপক ভাৱত আপোনালোকক আমি অফাৰ কৰিব পাৰিম, কিন্তু সেইটো নোহোৱালৈকেও আপোনালোকে যিখিনি পাঠ্য সামগ্ৰী পাইছে আপোনালোকৰ এটাই ৰিকুৱেষ্ট আজি ইণ্ডাকশ্যন প্ৰগ্ৰেমত আপোনালোকে জেনুইন লাৰ্ণাৰ হওক আৰু আপোনালোকে এংগেজ লাৰ্ণিঙত থাকক, লাৰ্ণিংটোক আপোনালোকে এংগেজ মানে লাৰ্ণিং আপোনালোকে এংগেজ লাৰ্ণাৰ এজন হওক, আপোনালোকে পাঠ্যপুথি পঢ়ক, ৱেবছাইটটো চাওক, পৰীক্ষাবিলাক যেতিয়া অনুষ্ঠিত হ'ব পৰীক্ষাবিলাক সম্পূৰ্ণ ভক্তি সহকাৰে আপোনালোকে পৰীক্ষাবিলাক এপিয়াৰ কৰক, কৰি পৰীক্ষা দিয়াৰ আনন্দ লওক, জ্ঞান লাভৰ আনন্দ লওক, আপোনালোক আটাইৰে ভাল হওক, আপোনালোকক আমাৰ ফালৰ পৰা শুভেচ্ছা জনাইছো, অভিনন্দন জনাইছো, আৰু এইখিনি কৈ মই মোৰ বক্তব্যৰ সামৰণি মাৰিছো, ধন্যবাদ। ডক্টৰ শৰ্মা ছাৰলৈ আন্তৰিক ধন্যবাদ জ্ঞাপন কৰিলো। এতিয়া মই আমাৰ সূৰ্য কুমাৰ ভূঞা স্কুল অফ ছ'চিয়েল ছায়েন্সৰ ডাইৰেক্টৰ প্ৰফেচাৰ জয়দীপ বৰুৱা ছাৰক তেখেতৰ বক্তব্য আগবঢ়াবলৈ অনুৰোধ জনালোঁ। ধন্যবাদ মাননীয় উপাচাৰ্য মহোদয়, আমাৰ বিশ্ববিদ্যালয়ৰ পঞ্জীয়ক, আমাৰ বিশ্ববিদ্যালয়ৰ পৰীক্ষা নিয়ন্ত্ৰক আৰু আভ্যন্তৰীণ মান নিশ্চিত কোষৰ সঞ্চালক শৰ্মা ছাৰ আৰু মোৰ সহকৰ্মী ৰিদীপ আৰু বিনোদ ছিষ্টেমৰ বিনোদ আৰু লগতে আমাৰ এছিষ্টেণ্ট ৰেজিষ্ট্ৰাৰ বিনচি বৰা আৰু আমাৰ এইবাৰ জানুৱাৰী বৰ্ষত নামভৰ্তি কৰা সকলো শিক্ষাৰ্থী অনলাইন যোগে যিখিনি জইন কৰিছে আমাৰ লগত সকলোকে স্বাগতম জনাইছোঁ। ইতিমধ্যে আমাৰ উপাচাৰ্য মহোদয় আৰু শৰ্মা ছাৰে কিছু কথা উল্লেখ কৰিছে, সেইখিনি কথা মই পুনৰ দোহাৰিব খোজা নাই। ছাৰে ইতিমধ্যে SLMৰ কথাটো কৈছে, আমাৰ ষ্টাডি মেটেৰিয়েলবিলাক, সেই ষ্টাডি মেটেৰিয়েলবিলাক আৰু অন্যান্য পাঠ্যপুথিৰ মাজত যিটো পাৰ্থক্য, সেই পাৰ্থক্যটো হ'ল যে যিকোনো এখন বেলেগ বিষয়ৰ পাঠ্যপুথি যদি আপুনি পঢ়ে একেটা বিষয়ৰে, সেই পাঠ্যপুথিখন পঢ়ি তাক পঢ়াই দিবৰ কাৰণে এজন শিক্ষকৰ দৰকাৰ হ'লে, কিন্তু আমাৰ ছেল্ফ লাৰ্ণিং মেটেৰিয়েল যিবিলাক কৰা হৈছে সেইখিনি এনেকে কৰা হৈছে যাতে সেইখিনি আপোনালোকে নিজে পঢ়ি বুজি পাব পাৰে, তাৰ কাৰণে এজন শিক্ষকৰ দৰকাৰ নহয়। গতিকে আমাৰ যিখিনি বিশ্ববিদ্যালয়ৰ শিক্ষা ব্যৱস্থাৰ লগত জড়িত সকলো লোক, শিক্ষক বা অন্যান্য শিক্ষকৰ সহায়ক যিখিনি লোক আছে, সেই লোকখিনিয়ে পাঠ্যপুথিখনৰ জৰিয়তে আপোনালোকৰ লগত সদায় আছে আৰু আপোনালোকক সেইখিনি পাঠ্যপুথিৰ বিষয়সমূহৰ জ্ঞান দিবৰ কাৰণে সেই পাঠ্যপুথিখনৰ ভিতৰতেই SLMখনৰ ভিতৰতেই আমি তাতে আছো। গতিকে আপোনালোকে, আমি আশা কৰিছো যে আমি বিশ্ববিদ্যালয়ৰ ফালৰ পৰা চেষ্টা কৰিছো আপোনালোকে যাতে সময়মতে SLMখিনি পায়, কিন্তু কিবা কাৰণত যদি আপোনালোকে SLM পোৱা নাই তেতিয়াহ'লে আমাক যদি জনায় আমি সেই বিষয়ে আমি চাম। আমি ইতিমধ্যে সকলো SLM আমাৰ গৈছে, হয়তো 31 মাৰ্চত যিসকলে এডমিশ্যন লৈছে বা তাৰ 30 মাৰ্চত যিখিনি এডমিশ্যন লৈছে তেওঁলোকে হয়তো এইকেইদিনতে পাব, আৰু ইলেকশ্যন আৰু অন্যান্য
বিহু ঈদ ইত্যাদির কারণে হয়তো দুই এদিন দেরি হয়েছে, কিন্তু আমি আশা করছো যে অহা সপ্তাহের আগতেই, অহা সপ্তাহের ভিতর আপনাদের সকলে এই এসএলএম খিনি পাব। আর স্যারে ইতিমধ্যে কৈছে যে এসএলএম খিনি আপনাদের নিয়মিতভাবে পড়িব। মুক্ত শিক্ষার একটা ডাঙর দিক হল যে ফ্লেক্সিবিলিটি। এই ফ্লেক্সিবিলিটিটা হল কি যে আপনি নিজের সুবিধা মতে নিজের সময় মতে আপনি পড়া শুনা খিনি করব, তাত কোনো ধরনের বিশ্ববিদ্যালয় ফলের কথা বাধ্যবাধকতা নাই, আপনি যেতিয়াই মন যায় পড়িব পারে। কিন্তু ফ্লেক্সিবিলিটি মানে তার লগত আরো একটা কথা স্যারে গুরুত্ব দিছে যে রেগুলার, আপনি রেগুলারলি আপনার নিজের সুবিধা মতে পড়িব। অর্থাৎ ফ্লেক্সিবিলিটি ডাজ নট মিন দ্যাট ইউ নিড নট বি রেগুলার, সেটো কথা কোৱা নাই। ফ্লেক্সিবিলিটির কথাটো হল কি যে নির্দিষ্ট 10 বজাত অহা, 9 বজাত অহা, 11 বজাত অহা, এনেকুৱা ধরনের কোনো বাধ্যবাধকতা নাই। গতি আমি ফ্লেক্সিবিলিটিটো আপনার সময় মতে দিছো, আপনি দিনত পঢ়ে, দিনত কাম করে, রাতে পড়ক, কিন্তু রেগুলারলি আপনাদের যাতে পড়ে এই কথাটা স্যারে ইতিমধ্যে গুরুত্ব দিছে। গতি রেগুলার বা ফ্লেক্সিবল। এতিয়া দ্বিতীয় যে কথা আছে যে আপনি পাঠ্যপুথিখন পড়ার পিছত আপনার সহায় হব পরাকে আমি কিছু তার সাপ্লিমেন্টারি বহুত বস্তু আমি আপনাদের দিছো। এটা আপনার স্যারে কৈছে যে ভিডিও বিলাক করা হয়েছে, যে আপনাদের যদি সেই ভিডিও বিলাক চায়, আমার ইউটিউব চ্যানেলটো আপনাদের যদি চায়, তেতিয়াহলে ইউটিউব চ্যানেলত আপনাদের বিভিন্ন পাঠ্যক্রমের সকল সেমিস্টার, আপনাদের নিজের সেমিস্টার বস্তুখিনি চাব পারিব, সকল সেমিস্টারের সেই ভিডিও খিনি আপনাদের চাব, অসমিয়া ইংরাজি দুইটা মাধ্যমতে আছে। গতি আপনার যিখিনি দরকার হয় সেইখানে ভিডিও বিলাকত পাব সাপ্লিমেন্টারি হিসাবে, যে আপনি যদি কিবা বুঝিব বিচাৰে। কিন্তু তার লগত মই গুরুত্ব দিব লগা কথাটো হল যে আমার একটা ব্যবস্থা আছে যে কাউন্সেলিং ক্লাসেস, যে যেবিলাক আপনাদের স্টাডি সেন্টার লৈছে আর বহুত সংখ্যকে আমার বিশ্ববিদ্যালয় যে অধ্যয়ন কেন্দ্র স্টাডি সেন্টার সেটু লৈছে, তেওঁলোকে নিজের নিজের স্টাডি সেন্টারের লগত যোগাযোগ করে আপনাদের নির্দিষ্ট বিষয় আর যেবিলাক কাউন্সেলিং ক্লাস আছে সেই সেইবিলাক কেতিয়া হব আর কেনেকে হব সেইখিনি কথা জানি লোক। আর আপনাদের নিজের স্টাডি সেন্টার যাও মানে আপনাদের বস্তুখিন গুছি তারপর আর যোগাযোগ নোহাই নাযাব, আপনাদের স্টাডি সেন্টার গিয়ে আপনাদের স্টাডি সেন্টারের নিজের রিসিপ্ট দেখায় সেই বস্তুখিন আপনাদের এসএলএম খিনি লই পেলায় লগতে এটু সুযোগ যে আপনাদের ক্লাসবিলা কেতিয়া, এই ক্লাসবিলা আপনার রেগুলার ক্লাসের নিচিনা নহয়, কারণ নির্দিষ্ট সপ্তাহত এটা বা দুটো ক্লাস হব। গতি আপনাদের নিজে পড়িব, পড়ি সেই ক্লাসবিল এটেন্ড করব আর আপনাদের ডাউটবিলা ক্লিয়ার করব। গতি এই আপনার একটা ডাউট ক্লিয়ারিং ক্লাস। আমার বিশ্ববিদ্যালয়ত তিন ধরনের কাউন্সেলিং ক্লাসের ব্যবস্থা আছে। এটা হল যে স্টাডি সেন্টার বিলাকৰ জড়িয়তে স্টাডি সেন্টার বিলাকে কাউন্সেলিং ক্লাসেস খিনি করব। মই কৈছো যে আপনাদের গৈ পেলায় তেখেতসকলের পৰা তেখেতসকলে কোনবিলাক বিষয় কেতিয়া কেতিয়া লব, সাধারণত দেওবারে হয়, আমার সেন্টার দেওবারে হয়, সেইখিনি ক্লাস আপনাদের লব পারি। দ্বিতীয় যে ব্যবস্থা, সেই দ্বিতীয় ব্যবস্থাটো হল যে বিশ্ববিদ্যালয় ফালৰ পৰা অনলাইন মাধ্যমেৰে কিছু সেন্ট্রেলাইজ কাউন্সেলিং ক্লাসেস হব। অহা সপ্তাহের ভিতর আপনাদের আমার বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটত সেই রুটিনখন পাব, যে কোনবিলাক বিষয়ের ক্লাস কেতিয়া হব, আর সেই রুটিনখনের অনুসরি আমার সময় দিয়া থাকিব, আপনাদের যেতিয়া সুবিধা হয় সেই ক্লাসবিলাক জয়েন করব পাৰিব। গতি আপনাদের অহা সপ্তাহের ভিতর আপনাদের রুটিন পাব, সেই রুটিনত আপনাদের এইটো এইখিনি কাউন্সেলিং ক্লাসের লগত স্টাডি সেন্টার কাউন্সেলিং ক্লাসের কোনো সম্পর্ক নাই। স্টাডি সেন্টার কাউন্সেলিং ক্লাস দেওবার বা অন্যান্য বারতলকে যে বিচারে করব ফিজিক্যাল মোডত, ফেস টু ফেস মোডত হব। আর যদি স্টাডি সেন্টারে অনলাইনও করে করব পারে, কিন্তু বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সকলে পোনপটিয়াভাবে কিছু ক্লাস করব আর সেইখানের রুটিন অহা সপ্তাহের ভিতর আমার ডিন একাডেমিক অফিসের পর রিলিজ করব, কোনে ক্লাস করব, কি বিষয়ত হব, কোন সময়ত হব, সেই রুটিনখন পাব। আর তার যে লিঙ্ক জয়েন করব যে লিঙ্ক, সেইটো আপনাদের আপনাদের মেন্টরিং গ্রুপ যা হব, ইতিমধ্যে লাহে লাহে মেন্টরিং গ্রুপবিলা ক্রিয়েট করা হয়েছে, সেই গ্রুপবিলাকর জড়িয়ে শেয়ার করব সকল বিষয়ের মেন্টরিং গ্রুপ কিছু হব, হোয়াটসঅ্যাপ মেন্টরিং গ্রুপ কিছু হব। সেই হোয়াটসঅ্যাপ গ্রুপবিলাকত আপনাদের তার লিঙ্কবিল পাব, নির্দিষ্ট ডিসিপ্লিনের ফ্যাকাল্টিয়ে ক্লাসবিলাকর লিঙ্ক শেয়ার করব, আপনাদের সেই লিঙ্কত জয়েন করে আমার বিশ্ববিদ্যালয়ের দিয়া পোনপটিয়া যা অনলাইন ক্লাস সেই রুটিন অনুসরি আপনাদের জয়েন করব পাৰিব। কেতিয়াবা আপনি জয়েন করব নোৱাৰিব পাৰে, কিন্তু আপনাদের সেই ক্লাসবিলাক জয়েন করলে উপকৃত হব বলে আমি ভাবিছো। তৃতীয় যে ব্যবস্থা, সেই ব্যবস্থাটুক আমি ওয়াক ইন কাউন্সেলিং বলে কোক। ওয়াক ইন কাউন্সেলিং হল যে আপনাদের যদি কিবা
কথা থাকে বুঝি পাব বিচাৰে, তেতিয়াহ'লে বিশ্ববিদ্যালয়লৈ সেই ৰুটিনখনত দুদিন দিয়াই আছে। তথাপি আপোনালোকে বিশ্ববিদ্যালয়লৈ আহিলে যিকোনো এজন শিক্ষকৰ ওচৰত গৈ কথাখিনি বুজিব পাৰিব, চ' ৱাকিং কাউন্সেলিংখিনি আপোনালোকে ল'ব পাৰিব। গতিকে আমাৰ তিনি ধৰণৰ কাউন্সেলিং ক্লাছেছ আছে। মই আগতে কৈছোঁ যে কাউন্সেলিং ক্লাছেছবিলাক ৰেগুলাৰ ক্লাছৰ নিচিনা নহয়, তাৰ লাভ কৰিব পাৰিব যদিহে আপোনালোকে SLMবিলাক নিজে পঢ়ে আৰু তাৰপিছত আপোনালোকে ডাউটছখিনি লৈ আহে আৰু সেই ডাউটছখিনি আপুনি কাউন্সেলিং ক্লাছৰ জৰিয়তে ক্লিয়াৰ কৰিব বিচাৰে, গতিকে তেতিয়াহে লাভ হ'ব। গতিকে ছাৰে যিটো কথা কৈছিলে ৰেগুলাৰ আপোনালোকে চাব আৰু আপোনালোকে ডাউটছখিনি কাউন্সেলিং ক্লাছেছ এটেণ্ড কৰিব। তিনি ধৰণৰ কাউন্সেলিং ক্লাছৰ কথা মই আকৌ কৈ দিছোঁ যে ষ্টাডি চেণ্টাৰত আপোনালোকে যোগাযোগ কৰি নিজৰ কাউন্সেলিং ক্লাছখিনি কেতিয়া হ'ব ঠিক কৰক, সেইমতে আপোনালোকে এটেণ্ড কৰক। তাৰপিছতে অনলাইন যিখিনি ইউনিভাৰ্চিটিৰ ফালৰ পৰা আমাৰ ইউনিভাৰ্চিটি শিক্ষকে দিব, তাৰ ৰুটিনখন অহা সপ্তাহত ডিন একাডেমিকৰ পৰা ওলাব। গতিকে সেই ডিন একাডেমিকৰ ৰুটিন মতে আপোনালোকে সেই লিংকত জইন কৰিব আৰু লিংকখিনি আমাৰ হোৱাটছআপ মেণ্টৰিং গ্ৰুপ ছাবজেক্ট ৱাইজ যিবিলাক ক্ৰিয়েট হ'ব তাৰ জৰিয়তে দিয়া যাব। সেই অনুসৰি আপোনালোকৰ সুবিধা অনুসৰি সেইবিলাক জইন কৰিব পাৰিব। আৰু তিনি নম্বৰ যিটো কথা, সেইটো হ'ল যে ৱাকিং কাউন্সেলিং যদি ল'ব বিচাৰে যে নিৰ্দিষ্ট দিনত ৰুটিনখনত দিয়াই থাকিব, আপোনালোকে আহি আপোনালোকৰ ইউনিভাৰ্চিটি শিক্ষকৰ লগত সেই আহি পেলাই ডাউটছখিনি ক্লিয়াৰ কৰিব পাৰে। কিন্তু আটাইতকৈ ইম্পৰ্টেণ্ট কথাটো হ'ল যে যিহেতু আপোনালোক ইউনিভাৰ্চিটিৰ পৰা আঁতৰি থাকিব, গতিকে আমাৰ লগত যোগাযোগৰ যিটো ব্যৱস্থা সেইটো যদি নাথাকে আপোনালোকে টাইমলি ইনফৰ্মেশ্যনবোৰ নাপাব। আমাৰ দূৰশিক্ষাৰ ডাঙৰ চেলেঞ্জ প্ৰত্যাহ্বানটো হ'ল যে ইনফৰ্মেশ্যনবিলাক টাইমলি তেওঁলোকক আপোনালোকক আমি কেনেকৈ দিওঁ আৰু আপোনালোকে সেই টাইমলি ইনফৰ্মেশ্যনখিনি কেনেকৈ পায়। তাৰ একেবাৰে সহজ উপায়টো ৱেবছাইট, ছাৰে ইতিমধ্যে ৱেবছাইটৰ কথাটো কৈছে। ৱেবছাইটটো আপোনালোকে দিনত অন্তত এবাৰ চাব, নটিফিকেশ্যনখিনি চাব, নটিফিকেশ্যনত কিবা নতুন নটিচ ওলাইছে নেকি সেইটো আপোনালোকে মন কৰি থাকিব। যে বিভিন্ন এতিয়া মই ৰুটিনৰ কথাটো ক'লোঁ, ৰুটিনখন আপোনালোকৰ যদিও গুগলত যাব তথাপি ৱেবছাইটত প্ৰথমতেই যাব, গতিকে আপোনালোকে দিনত যদি এবাৰো চাই কোনোবা এটা সময়ত তেতিয়াহ'লে আপোনালোকে সকলো ইনফৰ্মেশ্যন পাই থাকিব। দ্বিতীয় কথাটো হ'ল আমাৰ এটা হোৱাটছআপ চেনেল আছে, হোৱাটছআপ চেনেলটোৰ জৰিয়তে আমি এই ইনফৰ্মেশ্যনখিনি শ্বেয়াৰ কৰি থাকোঁ। সেই হোৱাটছআপ চেনেলটো যোগ কৰিবৰ কাৰণে একেবাৰে সহজ, আপোনালোকৰ যিখন ৰিচিপ্ট আছে সেই ৰিচিপ্টৰ ওপৰত এটা কিউ আৰ ক'ড দিয়া আছে, সেই কিউ আৰ ক'ডটো আপোনালোকে স্কেন কৰিলেই অট'মেটিকেলি আপোনালোকে হোৱাটছআপ যিটো গ্ৰুপ আছে তাত আপোনালোকে জইন কৰিব পাৰিব। আৰু সেই জইন কৰিলে আপোনালোকে টাইম টু টাইম আপোনালোকৰ যিমান ইনফৰ্মেশ্যন ওলায় সেই ইনফৰ্মেশ্যনখিনি আপোনালোকে পাই থাকিব। গতিকে সেই হোৱাটছআপ গ্ৰুপটো থাকিব আৰু মেণ্টৰিং গ্ৰুপটো ছাবজেক্ট ৱাইজ থাকিব, মেণ্টৰিং গ্ৰুপত ছাবজেক্ট ৰিলেটেড ক্লাছ ৰিলেটেড ইত্যাদি কথাখিনি আপোনালোকে পাই থাকিব। গতিকে এইটো হ'ল আপোনালোকৰ যোগাযোগ ৰখাৰ ব্যৱস্থা, ডেইলি ৱেবছাইট চোৱা, আপোনালোকে হোৱাটছআপ গ্ৰুপটো জইন কৰা আৰু মেণ্টৰিং গ্ৰুপটো চাই থকা, মেণ্টৰিং গ্ৰুপত কি কি ইনফৰ্মেশ্যন গৈছে কেতিয়া ক্লাছ হ'ব ইত্যাদি সেইখিনি চাই থাকিব। তৃতীয় যিটো কথা, সেই কথাটো হ'ল যে আমি যিটো এতিয়া ব্যৱস্থা দিছোঁ, আমাৰ যিখিনি পাঠ্যক্ৰম কৰা হৈছে সেইখিনি নতুন মানে ৰাষ্ট্ৰীয় শিক্ষানীতি 2020 মতে কৰা হৈছে। গতিকে NEP 2020 বুলি যাক কোৱা হয় সেই লৈ পেলাই আপোনালোকৰ কিবা অলপ অসুবিধা বা আপোনালোকৰ মনত খুদুৱনি থাকিব পাৰে, তেনেকুৱা যদি কিবা থাকে আপোনালোকে বিশ্ববিদ্যালয়ৰ লগত শিক্ষক বা অন্যান্য যিখিনি শিক্ষকীয় আছে তেওঁলোকৰ লগত যোগাযোগ কৰি সেই সম্পৰ্কে ক্লিয়াৰ হৈ ল'ব। আপোনালোকে বেলেগৰ ইনফৰ্মেশ্যনত কিবা এটা সিদ্ধান্ত নল'ব, কাৰণ এইটো নতুনকৈ দিয়া হৈছে, এই জুলাইৰ পৰা ষ্টাৰ্ট হৈছে, বাকী যিমানবিলাক অসমৰ কলেজ বিশ্ববিদ্যালয় আছে সকলোতে নতুনকৈ আৰম্ভ হৈছে, চ' কোনেও কথাটো ভালকৈ নাজানিব পাৰে আৰু প্ৰত্যেক ইউনিভাৰ্চিটি আৰু কলেজে নিজৰ ধৰণে বস্তুবিলাক ঠিক কৰিছে। গতিকে কোনোবা এখন বিশ্ববিদ্যালয়ত হৈ থকা কিবা ধৰণৰ ঘটনা এটা আমাৰ বিশ্ববিদ্যালয়ৰ কাৰণে প্ৰযোজ্য নহ'বও পাৰে, গতিকে আপোনালোকে আপোনালোকৰ লগৰ বা অন্যান্যসকলৰ ব্যাখ্যামতে নিজাকে সিদ্ধান্তটো নকৰিব। নিজাকে সিদ্ধান্ত কৰিলে আপোনালোকৰ কিবা কিবি ভুল হ'ব পাৰে আৰু শেষ মুহূৰ্তত গৈ পেলাই আপোনালোকৰ বিপদত পৰিব। গতিকে আপোনালোকৰ যদি কিবা প্ৰশ্ন থাকে, আপোনালোকৰ যদি কিবা খুদুৱনি থাকে, পোনপটীয়াভাৱে বিশ্ববিদ্যালয়ৰ সংশ্লিষ্ট বিভাগ কৰ্তৃপক্ষ বিষয়ববীয়া বা শিক্ষা শিক্ষকৰ লগত যোগাযোগ কৰি ক্লিয়াৰ হৈ ল'ব। ক্লিয়াৰ হৈ পেলাইহে আপুনি বস্তুটো চাব। গতিকে এনেকুৱা পাঠ্যক্ৰম সম্পৰ্কীয়, পৰীক্ষা সম্পৰ্কীয় বা অন্যান্য যিবিলাক কথা আছে সেই সম্পৰ্কীয় কথাবিলাক যাতে আপোনালোকে নিজাকে নিজৰ ধৰণে ভাবি নলয় বা বেলেগ ইউনিভাৰ্চিটিৰ ধৰণে ইয়াতো হ'ব বুলি ভাবি নলয়, আপোনালোকে যাতে ইয়াতে নিশ্চিত হৈ লয় বিশ্ববিদ্যালয়ৰ লগত যোগাযোগ কৰি, তেতিয়া আপোনালোকৰ সময় বাচিব আৰু শেষ মুহূৰ্তৰ সমস্যাও আপোনালোক পৰিত্ৰাণ পাব। গতিকে এইটো এটা ইম্পৰ্টেণ্ট কথা আছিলে। আৰু শেষত
মই এটা কথা কৈ সামৰিব খুজিছোঁ যে অহা সপ্তাহৰ ভিতৰতে আমি এছাইনমেণ্টবিলাক আপলোড কৰিম। এছাইনমেণ্টবিলাক ৱেবছাইটত আপলোড হ'ব, একেবাৰে তলৰ ফালে গ'লে এছাইনমেণ্ট বুলি এটা লিংক আছে, তাত ক্লিক কৰিলে আপোনালোকে এছাইনমেণ্টখিনি পাব। তাতে এনইপি 2020 জানুৱাৰী 2024 ছেশ্যন বুলি এটা বস্তু পাব, আৰু তাতে ক্লিক কৰিলে আপোনালোকে আপোনালোকৰ এছাইনমেণ্টখিনি পাব। আপোনালোকে নিজৰ বিষয়টো ছিলেক্ট কৰিলে তাত নিজৰ নিজৰ এছাইনমেণ্টবিলাক ওলাব, সেই এছাইনমেণ্টবিলাক আপোনালোকে তাৰ নিৰ্দেশনাবিলাক পঢ়ি এছাইনমেণ্টবিলাক কৰিবলৈ চেষ্টা কৰিব। মনত ৰাখিব যে এছাইনমেণ্টবিলাক আমাৰ গোটেই পাঠ্যক্ৰমটোৰ এটা অভিন্ন অংশ। আপুনি এছাইনমেণ্টটো যদি ভালকৈ নিজৰ ধৰণে বুজিবলৈ চেষ্টা কৰে তেতিয়াহ'লে সেই এছাইনমেণ্টখিনিৰ জৰিয়তে আপোনালোকৰ শিক্ষাৰ এটা দিশো কমপ্লিট হ'ব। গতিকে আপোনালোকে সেই এছাইনমেণ্টখিনি কৰিব লাগে কাৰণেই বা বিশেষ চিন্তা নকৰাকৈ জমা দিয়া কথাটো নাভাবিব। নিৰ্দিষ্ট সময়ত এছাইনমেণ্টখিনি নিজৰ ধৰণে পঢ়া শুনা কৰি নিজকে এপ্লাই কৰি সেই এছাইনমেণ্টখিনি যদি কৰে আপোনালোকৰ শিক্ষাত সহায় হ'ব। গতিকে আমি অহা সপ্তাহৰ ভিতৰত আমি এছাইনমেণ্ট অহাৰ ভিতৰত আপোনালোকৰ এছাইনমেণ্টখিনি আপলোড কমপ্লিট হ'ব, আৰু আপোনালোকে তাতে গৈ নিজে ক্লিক কৰিলে নিজৰ বিষয় ছিলেক্ট কৰিলে এছাইনমেণ্টখিনি ওলাব আৰু সেই এছাইনমেণ্টখিনি আপোনালোকে ডাউনলোড কৰিব। সম্পূৰ্ণ নিৰ্দেশনা দিয়া আছে, নিৰ্দেশনাখিনি পঢ়ি আপোনালোকে এছাইনমেণ্টখিনি কমপ্লিট কৰিবলৈ চেষ্টা কৰিব। গতিকে এইখিনি মই এতিয়া থুলমূলকৈ কৰিলোঁ ক'লোঁ, আৰু যদি আপোনালোকৰ কিবা প্ৰশ্ন থাকে তেতিয়াহ'লে আমি সেইখিনি নিশ্চয়কৈ ল'ম। গতিকে মই এই কাউন্সেলিং সম্পৰ্কীয় আমাৰ যোগাযোগ সম্পৰ্কীয় যিখিনি উপায় আছে আৰু এনইপি ৰিলেটেড কনফিউজন প্লাছ আমাৰ এছাইনমেণ্ট, এই চাৰিটা দিশ সামৰি পেলাই কথাখিনি ক'লোঁ, আৰু সকলোকে আমাৰ বিশ্ববিদ্যালয়লৈ পুনৰবাৰ স্বাগতম জনাইছোঁ। আৰু আমাৰ পাঠ্যক্ৰমৰ জৰিয়তে আপোনালোকৰ নিজে যেনেকৈ ভাবিছে তেনেকৈ উপকৃত হ'ব বুলি আশা কৰি মোৰ বক্তব্য ইমানতে সামৰণি মাৰিছোঁ। প্ৰফেছৰ জয়দীপ বৰুৱা ছাৰলৈ আন্তৰিক ধন্যবাদ জ্ঞাপন কৰিলোঁ। এইবাৰ মই বিশ্ববিদ্যালয়ৰ মাননীয় পৰীক্ষাসমূহৰ নিয়ন্ত্ৰক ডক্টৰ ভৱৰঞ্জন শৰ্মা ছাৰক তেখেতৰ বক্তব্য আগবঢ়াবলৈ অনুৰোধ কৰিছোঁ। ধন্যবাদ বৰা, মাননীয় উপাচাৰ্য মহোদয়, আজি আমাৰ ইয়াত উপস্থিত থকা আমাৰ সহকৰ্মীবৃন্দ আৰু নতুনকৈ আমাৰ নামভৰ্তি কৰা শিক্ষাৰ্থীসকল, পৰীক্ষা এটা ডাঙৰ পাঠ। আপোনালোকৰ ডিগ্ৰী লোৱা আৰু পঢ়াৰ মাজত পৰীক্ষাটোৱে ৰখি আছে। পৰীক্ষাটো ভালকৈ দি ডিগ্ৰী ল'ব লাগে, এই বিষয়ে ভালকৈ কৈছে। মই আপোনালোকক কেইটামান স্পেচিফিক ইনফৰ্মেশ্যন দিব বিচাৰোঁ পৰীক্ষা সংক্ৰান্তীয়। প্ৰথমটো পাৰ্টটো অলৰেডি ক'লে যে আমাৰ ফৰ্মেটিভ এছেচমেণ্ট, প্ৰফেচাৰ জয়দীপ বৰুৱাই অলপমানকে কৈছে ফৰ্মেটিভ এছেচমেণ্ট, যিটোত আপোনালোকৰ এছাইনমেণ্টবিলাক আপলোড কৰিব আৰু এছাইনমেণ্টবিলাকৰ এটা লাষ্ট ডেট আছে, ডেটৰ ভিতৰত জমা দিব। জমা দিওঁতে আমাৰ ছাজেশ্যন, তাৰ তলত এখন ৰিচিপ্ট থাকে, ৰিচিপ্টখন আপোনালোকে কোঅৰ্ডিনেটৰৰ পৰা ৰিচিপ্টখন লৈ পেলাই জমা দিব। বহু ক্ষেত্ৰত এনেকুৱা হয় যে আপোনালোকে জমা দিলে কিন্তু আমাৰ ইয়াত মাৰ্ক জমা নহ'ল, মাৰ্ক জমা নহ'লে আপোনালোকৰ ক্লেইমটো নাকাটিব যদিহে আপোনালোকে নিজৰ জমা দিয়া ৰিচিপ্টখন নাৰাখে, কাৰণ পিছত কোঅৰ্ডিনেটৰে নাই পোৱা বুলি ক'লে আপোনালোকে একো ক'ব নোৱাৰিব পাৰে। গতিকে ৰিচিপ্টখন জমা ল'ব, নিজৰ ভাষাত লিখিব। ফৰ্মেটিভ এছেচমেণ্টটো এছাইনমেণ্টটো কিতাপৰ পৰা কপি কৰিবলৈ দিয়া হোৱা নাই, একচুৱেলি সেইখনৰ পিছত এটা ফিডবেক ল'ব লাগে। এই এছাইনমেণ্টৰ মাৰ্কছটো আমাৰ পৰ্টেলত আহিব। কোনোবাই যদি এছাইনমেণ্ট জমা টাইমত দিয়া নাই, তেওঁলোকৰ যেতিয়া মাৰ্কছটো নাহে তেতিয়া তেওঁলোকে নেক্সট ইয়াৰ আকৌ ফৰ্ম ফিল আপ কৰি এছাইনমেণ্ট নতুনকৈ জমা দিব লাগিব। গতিকে টাইমত আপোনালোকে যাতে ফৰ্মেটিভ এছেচমেণ্ট নিজৰ নিজৰ ষ্টাডি চেণ্টাৰত জমা দিয়ে। নেক্সট পাৰ্টটো হৈছে সামেটিভ এছেচমেণ্ট, যিটো আপোনালোকৰ এক্সাম হয়। আমাৰ এক্সামবিলাক কনভেনশ্যনেল এক্সামতকৈও অলপ বেছি মনিটৰ হিচাপত পৰীক্ষা অনুষ্ঠিত কৰা হয়, কাৰণ এইটো UGCৰ নিৰ্দেশনা আছে। আমাৰ প্ৰতিটো পৰীক্ষা CCTVৰ ফুটেজৰ আণ্ডাৰত হয়, গতিকে আপোনালোকে য'তেই পৰীক্ষা দিয়ক সদায় CCTV কেমেৰাৰ তলত দিব লাগিব। আপোনালোকৰ লগত কোনো ধৰণৰ কপি বা মোবাইল বা এনেধৰণৰ বস্তু পালে লগে লগে এক্সপালচন হয়। এইটো নাভাবিব যে আপোনালোকক কোনোবা এটা চেণ্টাৰত এক্সপেল হোৱা নাই কাৰণে আপোনালোকে ভাবি নল'ব যে এইটো হয়তো কৰিব পাৰি, কাৰণ আমাৰ যেতিয়াই আমাৰ EMI ধৰিব আপোনালোকে ছেকেণ্ড টাইম কোনো ধৰণৰ চান্স দিয়া নহয়, এক্সপালচন কম্পালচৰি। আমাৰ পৰীক্ষাবিলাক
ছমাহত হয় যদিও আপনার সেকেন্ড সাইকেলটোর সুবিধার কারণে আমি পরীক্ষা প্রথম কীটা পরীক্ষা 4 মাহতে পাতি, কারণ আমার 3 মাহ ধরে এডমিশন হল জানুয়ারির মার্চলে, গতি পরীক্ষাটা আপনার প্রায় জুলাই মানতে হব, এটার প্রিপেয়ার হব। যাকে আপনাদের যেটা এটা নতুনকে নাম লিখিছে বেকর কথা আহা নাই, গতি আপনাদের পরীক্ষার কারণে বেলেগকে ফর্ম ফিল আপ করব না, তার কারণে কোনো কোয়েশন নকরিব। এডমিশন হয়ে যাওয়ার লগে লগে পরীক্ষার আগে আগে আপনার ওয়েবসাইটত নিজের নিজের এডমিট কার্ড পাই যাব, নিজে ডাউনলোড করে লব পারিব। গতি পরীক্ষা দিবলে আপনার স্টাডি সেন্টারটি পরীক্ষার সেন্টার নহবও পারে, কিছু রিকুইজিশন আছে, কিছু রিকুইজিট ক্রাইটেরিয়া আছে, তার উপর ডিপেন্ড করে আপনার ওসর একটা এক্সামিনেশন সেন্টার পরীক্ষা হব। আর পরীক্ষার তৃতীয় পার্টটি হল প্র্যাকটিক্যাল বা প্রজেক্ট, যেটা আহিব আপনার কিছু হয়তো ফার্স্ট সেমিস্টারের পরে আরম্ভ হব কম্পিউটার থাকা লার্নারের, বহুতর সেকেন্ড থার্ড ফোর্থ ফিফথত বেলেগ বেলেগ ধরনের পরীক্ষা হব। আর প্র্যাকটিক্যাল বা প্রজেক্টর ক্ষেত্র টাইম টেবুলত কেতিয়াবা কনফিউজ হয়, প্র্যাকটিক্যাল পরীক্ষাবিলাক টাইম টেবুলত আপনার এডমিট কার্ডর যেটা সেন্টার আহে সেই সেন্টারতে পরীক্ষা নহয়, টাইম টেবুলত লেখা থাকে তলত যে এক্সামর যে প্র্যাকটিক্যালর টাইম টেবুল আর প্র্যাকটিক্যালর আপনার সেন্টারটি পিছত জানা হব বলে, গতি ওয়েবসাইটত চাই থাকিব পরীক্ষা চলি থাকার মাজত একচুয়ালি প্র্যাকটিক্যাল পরীক্ষা কত হব তেতিয়া এখন সেপারেট নোটিফিকেশন হয়। সেইকারণে প্র্যাকটিক্যাল পরীক্ষার ক্ষেত্রে নতুন স্টুডেন্টে কেতিয়াবা কনফিউজ হয়, এডমিট কার্ড দিয়া মতে আগর সেন্টারতে গুছি যাবলগীয়া হয়, তেতিয়া প্রবলেম হতে পারে, সেইকারণে সেইটা ভালকে চাই থাকিব। আপনাদের পরীক্ষার কারণে ফর্ম ফিল আপ বা ফিজ দিব না, যেতিয়া পিছত আহিব বেকর কথা আহিব তেতিয়াহে আপনাদের পরীক্ষার ফর্ম ফিল আপর যখন নোটিস দিয়া হয় সেইখান আমি অকল বেকর লার্নারের কারণে দিও, আর তেতিয়া আপনাদের পিছত রিমাইন্ড মনত রাখব, ফার্স্ট সেমিস্টার বেক থাকিলে থার্ড সেমিস্টারের সময় আপনাদের যেটা দিব ফর্ম ফিল আপ করব একো না, অনলাইনের যে পোর্টেলত ফিজ দিয়ার লগে লগে আপনাদের ফর্ম ফিল আপ সাবমিশন হয়ে যায়। আমার পরীক্ষার ট্রান্সপারেন্সির কারণে তিনটা ব্যবস্থা আছে, পরীক্ষার আমি যেনেকে কোয়ালিটি মেইনটেইন করে পরীক্ষা পাতো, ইভালুয়েশনও কোয়ালিটি হিসাবতে মেইনটেইন করা হয়, আর তারপর আপনার মাজত ট্রান্সপারেন্সির কারণে রিচেক রি ইভালুয়েশন আর ফটোকপির ব্যবস্থা আছে। আপনাদের পরীক্ষা দিয়ে মনত ভাবি আছে যে খুব ভাল হয়েছে কিন্তু পরীক্ষার আপনার আশা করা মতে নম্বর নাপালে রিচেকর কারণে প্রথমে এপ্লাই করব লাগবে, তার একটা ফিজ আছে ইউনিভার্সিটির দিয়া আছে ওয়েবসাইটত, সেই ফিজটো দি পেলে 100 রুপিজর আপনাদের যেটা এপ্লাই করব রিচেকর রিজাল্ট পাব। নেক্সট হচ্ছে রিচেকত আপনার অকল মার্কস কাউন্ট করা হয়, গোটেবুর পরীক্ষা কোয়েশন চাইছে না নাই সেটা চেক করা হয়, ঠিকই মার্কস উঠিছে না নাই। নেক্সট ইজ রিভেলুয়েশন, রিভেলুয়েশন ক্লেইম করলে আমি এজন সেকেন্ড ফ্যাকাল্টির হলোয় আপনার বইখান চাও, কমপ্লিটলি জেনুইনলি নতুনকে বইখান রিভেলুয়েট করে, তারপিছতো আপনার কেতিয়াবা স্যাটিসফাইড নহব পারে, কোনোবা স্টুডেন্টে ভাবিব পারে কোনোবা লার্নারে যে নয় মোর মার্কসটো যেটা দিছে মানে স্যাটিসফাইড নহয় মানে বেশি পাব লাগিছিল, তেওঁলোকে ফটোকপির কারণে এপ্লাই করিব পারে, তেওঁলোকৰ ইভালুয়েটেড বইখান ফটোকপি দিয়া হব, তেওঁ যিকোনো বেলেগ টিচারকো আপনাদের দেখাই লব পারে, অন্য কলেজের প্রফেসরক দেখাব পারে, আর কোনোবাই যদি এই ক্লেইম করে আজি ইয়ালে আহি পেলে এই দেখাব পারে। আজিলেকে আমার ইউনিভার্সিটি স্থাপনের পর ফটোকপি যথেষ্ট বহু ফটোকপি লৈ গৈছে, এতিয়ালৈকে কোনো তেনেকুৱা ক্লেইম আহা নাই, কিন্তু আপনার সেই সুবিধা আছে ট্রান্সপারেন্সি, আপনার ফটোকপিও নিজের বহি চাব পারে। সেইকটার কথার বাহিরে আপনার আরো দুটামান বস্তু জানিবলগা আছে, এটা হৈছে আমার কাউন্সেলিংটো যদিও কম্পালসরি নহয়, কাউন্সেলিংত আপনি আহে নাহে আপনার কথা যেতিয়াই প্রয়োজন হয় আপনার স্টাডি সেন্টারত গৈ পেলে ক্লাস করবর কারণে আগতে জানাব, কারণ বহুতে স্টাডি সেন্টারে ক্লাস আয়োজন করে লার্নার নাহে কারণেও ক্লাস বন্ধ করে দিয়ে, সেইকারণে আপনাদের যেটা কব যে মানে ক্লাসত আহিম আপনার ক্লাস এরেঞ্জ করব, তার কারণে বাউন্ড, গতি আপনি ক্লাস লোক পারে। কিন্তু তাতে আরো একটা প্রোগ্রাম আমার ইয়ার রাখা হয় পার্সোনেল কন্টেক্ট প্রোগ্রাম,
পার্সোনেল কন্টেক্ট প্রোগ্রামের পাঁচটা প্রোগ্রামের তিনটা এটেন্ড করা কম্পালসরি। এটা হয়েছে তার ইন্ডাকশন প্রোগ্রাম, আজি যে ইন্ডাকশন প্রোগ্রাম হয়েছে আপনার ইয়ার যিখিনি এটেন্ড করেছে রেকর্ড হয়ে যায়। স্টাডি সেন্টারত যেবিলাক ইন্ডাকশন প্রোগ্রাম হব তাত এটেন্ড করলেও এটা হয়ে গেল ফার্স্ট পার্সোনেল কন্টেক্ট প্রোগ্রাম। আর প্রত্যেক স্টাডি সেন্টারক আমি জানা আছে যে পাঁচটা প্রোগ্রামের কারণে নোটিফাই করব লাগে। সাধারণতে হাউ টু রাইট হোম অ্যাসাইনমেন্ট, হোম অ্যাসাইনমেন্ট দিয়ার পিছত ফিডব্যাক দিবর কারণে এটা মেইন পরীক্ষার আগত এটা, আর এটা আপনার পার্সোনালিটি ডেভেলপমেন্ট বা এক্সট্রা কারিকুলার একটিভিটি কি আছে সেই বিষয়ে জানিলে এটা প্রোগ্রাম অনুষ্ঠিত করব লাগে। গতি আপনার মাজত বহুত কবি, সাহিত্যিক, গায়ক, খেলারু বহুত ধরনের প্রতিভা থাকিও পারে, সেইখিনিও আমি একটা প্ল্যাটফর্ম দিবলে চেষ্টা করো। গতি আপনার নিজের নিজের প্রতিভা তো সন্নিবিষ্ট হব আর সি আপনার একটা সাইট উৎকর্ষিত করব। পার্সোনেল কন্টেক্ট প্রোগ্রাম সম্বন্ধে আপনাদের আপনার স্টাডি সেন্টার কন্টেক্ট করব, তার এটেন্ডেন্স রাখি পেলায় সেই প্রোগ্রাম চলাব। নেক্সট আর একটা বস্তু আছে, আপনার এইবারের এডমিশনত হয়তো দেখিছে যে আপনার আধার কার্ডের নম্বর আর একটা মোবাইল নম্বর লৈছে। সেই মোবাইল নম্বর আপনাদের চেঞ্জ নকরিব, কারণ UGC-র গাইডলাইন্স মতে ন্যাশনাল একাডেমিক ডিপোজিটরির আন্ডারত একাডেমিক ব্যাংক অফ ক্রেডিট তাত আপনার একটা ইউনিক আইডি ক্রিয়েট হব। প্রত্যেকজনের কারণে একটা ব্যাংকর যে পাসবুকের একটা একাউন্ট নম্বর থাকে, আপনার একাডেমিক একাউন্ট একটা থাকিব, প্রত্যেকের নাম্বার একটা থাকিব, আর সেই নাম্বারটা আপনার যেটা পাব আমার বিশ্ববিদ্যালয়ের যুব মার্কস পায়, যুব ক্রেডিট পায় তাত আপলোড হব। আপনার মাজত যদি কেতিয়াবা এরিট হয়ে যায় যে আপনি এক বছর দেড় বছর পড়ার পিছন হঠাৎ আপনার কে বেলেগ কাম আহিল এরিবলগা হল, বাহির গল বেলেগ ইউনিভার্সিটির নাম লিখিব বিচারিছে, তাতো সেই ABC-র ক্রেডিট গ্রহণযোগ্য হব। এই আমার সেন্ট্রেল গভর্নমেন্টের নির্দেশনা অনুসরি NEP-র আন্ডারত UGC-র নির্দেশত ABC একাউন্ট ক্রিয়েট করা হয়েছে, সকলের একাউন্ট থাকিব আর সকলে এই করা ম্যান্ডেটরি এতিয়া নতুন শিক্ষার্থী সকলের। গতি আপনার সেই একাউন্টত যেটা থাকিব ক্রেডিট আপনাদের বেলেগ বেলেগ ইউনিভার্সিটিও কেতিয়াবা দরকার হলে যাব পারিব, সেই বিষয়ে বিস্তৃতভাবে পিছত জানি লব। বর্তমান আপনার কিছুমান NEP-র একটা ডাঙর কথা হয়েছে পেপার দুখন আপনার বেশি হয়ে গেছে, এখন AEC আর এখন GSE। গতি আপনার এবিলিটি এনহেন্সমেন্ট আর ভ্যালু এডেড কোর্স মাস্টার ডিগ্রি আর ডিগ্রির কারণে আর দুখন আছে IBC বলে চেঞ্জ করে লয়। গতি সেই পেপার কিখন দিয়ার ফলত যাতে সর্বাঙ্গীনভাবে উন্নতি হয়, এজন কামর মানুষ হয়, ওলাই যাওয়ার পিছত কেবল ডিগ্রিয়ে নয় আসলকে এখন এবিলিটি এনহেন্স হয়, সেইকারণে এইখানে দিয়া হয়েছে। আর আপনাদের এইখানে ভালকে পড়ি পরীক্ষা CCTV থাকিব, আমার মনিটর থাকিব, বেলেগর মনিটরও আহিব, তার আগত ভালদরে পরীক্ষা দি আপনাদের যাতে একটা ডিগ্রি আর্ন করব পারে। আর্নিং এ ডিগ্রি ইজ ভেরি ভেরি ইম্পর্টেন্ট দেন গেটিং এ ডিগ্রি। পরীক্ষার মনে মনে কিবা অসৎ উপায় করেও কেতিয়াবা ডিগ্রি একটা পায়, কিন্তু আর্ন করবলে হলে আপনাদের সেইটো যেটো মূল উখ করে থাকিব পারিব এই ডিগ্রি লৈ আপনার তেনেকে থাকিব বলে আমি আশা করছো। গতি এইকটা হল আমার মেইন কবলগিয়া। আমার অন্য ইউনিভার্সিটি যেটো এটা NEP-র আন্ডারত আরম্ভ করেছে, আমার বহুত আগরে পরে বহুতখিনি বস্তু ইয়াত আসলেই, আমার লেটারেল এন্ট্রি আছে আগরে প্রায় আসিল এতিয়াও আছে। গতি আমার এই আপনাদের যা প্রোগ্রাম করে আছে তার লগতে দেখিব আমার প্যারেলেলি বহু ধরনের আমার ডিপ্লোমা আর সার্টিফিকেট প্রোগ্রাম আছে, যা আপনাদের যদি লগত স্টাডি করে আপনার আরো একটা এবিলিটি বাড়ি। আপনাদের ওয়েবসাইটত গিয়ে চাব যে কি ধরনের আমার ভাল ভাল ইউজফুল সার্টিফিকেট আর ডিপ্লোমা প্রোগ্রাম আছে। জুলাই কোর্সত যদি আপনার এখন ডিগ্রির আপনার মাস্টার ডিগ্রির আরো দুটা সার্টিফিকেট বা ডিপ্লোমা লই লয় আপনার নিজের এবিলিটি এনহেন্স হব। এইখিনি সময় পড়ার যেটা মন থাকে সেই সময়তে পড়ি লব লাগে, আর সেই সময় পড়িবর কারণে এইখানে কারণ পিছন এরি দিলে আকো থাকি যাব। আপনাদের জুলাই সেশনত আকো চাব, আপনার লগরখিনিকো কব যাতে এই যেটু সুবিধা আছে অপেন ইউনিভার্সিটির সেইটা আমার এই রিজনের এখনই একমাত্র অপেন ইউনিভার্সিটি যত আপনার ডাইরেক্ট কানেকশন আছে।
আপনাদের নিজের ভাষা আমার যিকো সময় কন্টেক্ট করব পাব, হেড অফিস আহিব। গতি আমি ভাবো যে এই আমার যে মেইন পার্পাস টু রিচ দ্য আনরিচ, যখন এটাও ঢুকি পাত নাছিলে আমি ঢুকি পাব লাগে, আমি শিক্ষার জগতলে আনিব লাগে। আমার এই প্রয়াসত আপনার সহযোগ খুব ইম্পর্টেন্ট, আর আমি আশা করো আপনার এই সহযোগত আমার যে মেইন উদ্দেশ্য ফুলফিল হব, গভর্নমেন্টের যে মেইন উদ্দেশ্য ফুলফিল হব, জি আর বাড়ব, আপনার তথা ভারতের এজন এজন এসেট হব। এইখিন মানে আপনার শুভেচ্ছা জানালো। আর পরীক্ষার বিষয়ত যিকোনো প্রশ্ন থাকলে, এডমিট নোপা ধরনের প্রশ্ন থাকলে এটা ইমেইল আছে DRE ডেপুটি রেজিস্টার এক্সামর ফার্স্ট লেটার কীটা DRE@KKSOU.IN। এই মুহূর্তে আপনার বেলেগ প্রশ্ন নাহিব, হয়তো এডমিটর বা সাবজেক্ট চেঞ্জের কথা আহিব পারে। মাস্টার ডিগ্রি কোনো সাবজেক্ট চেঞ্জ নহয়, ডিগ্রির ক্ষেত্রে কেতিয়াবা অলমান আপ টু ফার্স্ট আর সেকেন্ড সেমিস্টার হব পারে, সেইটির বিষয়ে আপনাদের সেই DRE@KKSOU.IN দিব। আর এটা আমার ওয়েবসাইটতে একটা গ্রিভেন্স হ্যান্ডলিং সিস্টেম আছে, যত আপনার কোয়েরি দিব পারে, আর ফোন নাম্বারবিল আছে। আমি আশা করো আমি সকলে একলগ হয়ে আমার উদ্দেশ্য সম্পূর্ণ করি আর দেশক এখন সম্পদ দিয়ার আমি সক্ষম। ধন্যবাদ। মাননীয় পরীক্ষা সমূহ নিয়ন্ত্রক মহোদয় ডক্টর ভগবত আসলে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করল। এতিয়া মানে বিশ্ববিদ্যালয়ের পঞ্জীয়ক প্রফেসর পণ্ডিত পণ্ডিত বরাশ্রী গুহা কবলে অনুরোধ জানাইছি। আজির এই দীক্ষারম্ভ অনুষ্ঠানত উপস্থিত মাননীয় উপাচার্য মহোদয়, এই মঞ্চত সন্মানিত সকল, আর বিশেষক জানুয়ারি 2024 বর্ষত এই সেশনট আমার এডমিশন লওয়া আর আজি এই প্লেটফর্মখনত আমার সঙ্গে সংলগ্ন হওয়া এই দীক্ষারম্ভ অনুষ্ঠানত প্রিয় শিক্ষার্থী সকল, ইতিমধ্যে আটাইখিনি দরকারি কথা আপনাদের অবগত করা হয়েছেই, মানে সেইখানে পুনরাবৃত্তি মানে নকরো। মানে এটা দেখি যে শদিয়া কলেজের পর একবারে প্রমথেশ বড়া কলেজলকে ইয়াত চাট বক্সটা চাই থাকতে মানে দেখি যে আপনাদের অনবরতে সক্রিয় হয়ে আছে, এজনে ইজনক সম্ভাষণ জানাই আছে, কথাবিল শুনে আছে, বিভিন্ন গ্রুপর লিঙ্ক শেয়ার করেছে। এই আসলতে এটা অতি উৎসাহজনক খবর, এই কারণে যে আজিকালির যুগত পিয়ের লার্নিং বা সতীর্থরপর শিকার যে কথা, ইনফরমেশন পাই থাকার যে কথা, সেই মানে দেখি যে চাট বক্সত আপনাদের অতি সক্রিয়ভাবে ইতিমধ্যে আরম্ভ করেছে। আর এই পিয়ের লার্নিংয়ের এই কথাটে ইনফরমেশনবিল বিভিন্ন তথ্য পরীক্ষারপর আরম্ভ করে SLMর আরম্ভ করে হোম এসাইনমেন্টরপর আরম্ভ করে এই গোটেখিন আপনার বহুত সহায় করব। আর তারতে মানে ভাবো যে আপনাদের বিষয়ভিত্তিক বা আপনার পাঠ্যক্রম ভিত্তিক যা খু দুনি থাকে সেইবিল আপনাদের সতীর্থ সকলের আলোচনা করে হেৰি করব পাৰিব, কনফার্ম হব পাৰিব। আসলতে এই গোটেই প্লেটফর্ম এখন মিনি অসমলৈ পরিণত হয়েছে শদিয়ারপর ধুবুরীলৈকে, আর এই বিশ্ববিদ্যালয়খনে আপনার এই যে শদিয়ারপর ধুবুরীলৈকে এই সংলগ্ন হওয়ার একটা বাট কাটি দিলে, আর আপনার যে তার কারণে আমার সংযুক্ত হল তার আপনার অভিবাদন ধন্যবাদ আর কৃতজ্ঞতা জ্ঞাপন করছো। আমার যখন প্রথম পাঠ্যপুথি বুলি কলে আমি যখন বুঝি পাও আনন্দরাম ঢেকিয়াল ফুকন, আপনাদের নাম শুনেছে নিশ্চয়, 1844 সনত অসমীয়া লড়ার মিত্র প্রকাশ করেছিল, যে সময় অসমীয়া ভাষাটো সেইখিনি সময় অসমত প্রচলিত হয়ে থাকা নাছিল। 1846ত যখন কিতাব উলাইছিল অসমীয়া লড়ার মিত্র, তাত একেবারে আরম্ভণিতে বিদ্যা অর্জনের সম্পর্কত কিছু কথা কোয়া হয়েছিল যে হে মোর প্রিয় লড়াহত, তোমালোকে মন দি শুনা যে বিদ্যা কিয় আমি অর্জন করিব লাগে, আর বিদ্যা অর্জন করার কোনো যে বয়স নাই, এই গোটেইখিনি কথাই এটা কথা প্রতিপন্ন করে যে আজি আপনালোকে বিভিন্ন ক্ষেত্রত নিয়োজিত হয়ে বিভিন্ন সেক্টরত নিয়োজিত হয়ে এই যে শিক্ষা অর্জনের কারণে আগবাড়ি আহিছে,
সেই যে বিদ্যা অর্জনৰ কোনো নিৰ্দিষ্ট বয়স বা নিৰ্দিষ্ট সীমা নাই, যাৰ কাৰণে বিদ্যাৰ জৰিয়তে শক্তিমন্ত হোৱাৰ কাৰণে, আগবাঢ়ি যোৱাৰ কাৰণে, ক্ষমতাশালী হোৱাৰ কাৰণে এই যিটো অভিপ্ৰায়, এই অভিপ্ৰায়টোৱে আপোনালোকক এই পথলৈ আনিছে আৰু এনেকৈ আপোনালোকক শদিয়াৰ পৰা ধুবুৰীলৈকে লগ কৰিছে। ইয়াত ইতিমধ্যে পৰীক্ষা সংক্ৰান্তীয়, SLM সংক্ৰান্তীয় গোটেইখিনি টেকনিকেল কথা আমাৰ ইয়াৰ আগৰ বক্তাসকলে আপোনালোকক কৈ গৈছে। মই মাথোঁ এটা কথাই ক'ব খোজোঁ যে এই গোটেই ব্যৱস্থাটো আমাৰ অতি ট্ৰান্সপাৰেণ্ট এটা ব্যৱস্থা। আপুনি হোম এছাইনমেণ্ট ষ্টাডি চেণ্টাৰত যেতিয়া জমা দিব বা ষ্টাডি চেণ্টাৰত যেতিয়া আপুনি SLM ল'বলৈ যাব, আপুনি চাব যে আমাৰ এই ট্ৰেন্সপাৰেণ্ট ব্যৱস্থাটোত ষ্টাডি চেণ্টাৰত কোনো ধৰণৰ আপোনালোকে ফিজ জমা দিয়াৰ, পইচা পাতি দিয়াৰ কোনো ধৰণৰ কথা ইয়াত নাই। গোটেই ট্ৰেঞ্জেকশ্যনবিলাক আমাৰ অনলাইন হয় আৰু ষ্টাডি চেণ্টাৰত আপোনালোকে SLM কালেক্ট কৰিব, আপোনালোকে কাউন্সেলিং ক্লাছ কৰিব, তাত কোনো ধৰণৰ কোনো ফিজৰ কোনো অৱকাশ তাত নাই। সেইকাৰণে মই ভাবিছোঁ যে এই ট্ৰেন্সপাৰেণ্ট যিটো ছিষ্টেম, এই যিটো ট্ৰেন্সপাৰেণ্ট যিটো ব্যৱস্থা, এই ব্যৱস্থাটোক শক্তিশালী কৰাৰ ক্ষেত্ৰত আপোনালোক সকলোৰে ডাঙৰ ভূমিকাও আছে আৰু আমি ভাবোঁ যে বিদ্যা অৰ্জনৰ লগে লগে এই দিশতো, যিহেতু আপোনালোক সকলো পৰিপক্ক মানুহ, এই ক্ষেত্ৰতো সক্ৰিয় ভূমিকা গ্ৰহণ কৰি আমাক, আমাৰ এই ব্যৱস্থাটোক, আমাৰ পৰীক্ষাৰ ব্যৱস্থাটোক, এই SLMৰ ব্যৱস্থাটোক, জ্ঞান অৰ্জনৰ এই ব্যৱস্থাটোক সাংঘাতিক ধৰণে আপোনালোকে যেন সক্ৰিয় কৰে। মই পুনৰ আপোনালোকক অভিনন্দন, অভিবাদন জ্ঞাপন কৰিছোঁ আৰু ভাবিছোঁ যে আপোনালোকৰ আগন্তুক যি বিদ্যা পৰিক্ৰমাৰ পথ, এই বিদ্যা পৰিক্ৰমাৰ পথ সুগম হওক আৰু আমি যাতে আপোনালোকক এই পৰিক্ৰমাত সহায় কৰিবলৈ যিকোনো মুহূৰ্ততে সাজু হ'ব পাৰোঁ, তাৰ কাৰণে এক সুবিধাজনক কনজেনিয়েল পৰিৱেশ আপোনালোকে আমাক দিয়ক। ধন্যবাদ। মাননীয় পঞ্জীয়ক মহোদয়লৈ আন্তৰিক ধন্যবাদ জ্ঞাপন কৰিলো। এতিয়া আজিৰ আমাৰ এই অনুষ্ঠানত অংশগ্ৰহণ কৰা প্ৰতিগৰাকী ব্যক্তিলৈ আন্তৰিক ধন্যবাদ জ্ঞাপন কৰি আজিৰ অনুষ্ঠানটো ইমানৰ দেখা বুলি পাইছে।